হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের প্রিয় এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে বলতে চাই, আপনারা কালকে যদি ভিডিওটা আমার দেখে থাকেন কোন কোন পাখিগুলো পালন করলে আপনারা লাভ বেশি করতে পারবেন বা লাভবান হবেন বা বাণিজ্যিক আকারে শুরু করলে সফলতা অনেক বেশি, সেটা নিয়ে কালকে ভিডিও দিছিলাম। আসলে যারা মিস করে ফেলছেন ভিডিওটা আবারও দেখতে পারবেন, আমি আজকে ডিসক্রিপশন বক্সে আবারও লিঙ্কটা দিয়ে দিব। আর যারা দেখছেন তারা আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন যে এই পাখিগুলো পাললে আপনারা যে সফলতা পাবেন না বা লাভ হবে না এটা ভুল, এটা হবে কিন্তু পরিমাণে কম হবে। আমি যতটুকু হিসাব করে দেখছি, এই যে আপনারা স্ক্রিনে দেখতেছেন আপনার আমার সবার প্রিয় পাখি, সেটা হচ্ছে বাজিগর পাখি। এমন কোনো পাখি পালক নাই যে তার জীবনে শুরু করছে এই বাজিগর পাখি দিয়ে শুরু করেনি। আমিও আমার লাইফে যখন পাখি পালন শুরু করি তখন এই বাজিগর পাখি দিয়েই শুরু করি। তো মূল কথায় আসি, তার আগে একটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো যেটা হচ্ছে মূল কথা, সেটা হচ্ছে এই বাজিগর পাখি এখনকার যে খাবারের দাম, খাবার দ্রব্যের যে দাম পাখির, সেই ক্ষেত্রে বাজিগর পাখি আপনারা পালন করে আমার মনে হয় না প্রফিট করা সম্ভব। এখন এর ক্ষেত্রে অনেকে বলে, ভাই আপনি তো বাজিগর পাখি পালন করতেছেন, আমাদেরকে বলেন এটা থেকে এই হবে ওইটা হবে। এখন কথা হচ্ছে এই বাজিগর পাখিটা এমন একটা পাখি সবার ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে। ক্রয় ক্ষমতার মধ্যে থাকার কারণে এ যে পরিমাণে খাবার খায়, আমি হিসাব করে দেখছি বাজিগর পাখিকে কিন্তু আমি বছরে 5বার ডিম বাচ্চা করাতে পারি। বাজিগর পাখি একবারে আমার কাছে হায়েস্ট 4টা 5টা 6টা, আমি যদি অ্যাভারেজ হিসাব করে রাখি 4টা করে বাচ্চা দেয়। তো 4টা করে যদি বাচ্চা দিয়ে থাকে, সে 4টা বাচ্চার দাম আমি যে দামে বিক্রি করে 800 টাকা। কিন্তু এ পুরো 2 মাসে যে খাবারটা খায়, 2 মাসে যে খাবারটা খায় ম্যাক্সিমাম এখনকার বাজার মূল্য অনুযায়ী প্রায় বলা চলে 2 মাসে এরা 400 টাকার খাবার খায়। অর্থাৎ এখান থেকে আপনারা অনলি 400 টাকার মতো প্রফিট করতে পারবেন যদি আপনি অ্যাভারেজ 5টা 6টা করে বাচ্চা দিতে পারেন বা 4টা করে বাচ্চা নিতে পারেন, কিন্তু এটা অনেকের ক্ষেত্রে অসম্ভব হয়ে যায়। আর আরেকটা জিনিস দেখছি আমি বাজিগর পাখির ক্ষেত্রে, যারা ভালো রেজাল্ট করাতে পারবেন তারা এখান থেকে সফলতা করতে পারবেন, কিন্তু পরিমাণে খুব কম। কালকে যেমন আপনাদেরকে আলোচনায় করছিলাম চায়না ঘুঘু, দেখা যাচ্ছে আমার 100 টাকা কস্ট হয় খাওয়া খরচ, কিন্তু আমার ওখান থেকে বিক্রি হচ্ছে 800 টাকা, অর্থাৎ 700 টাকা বেশি প্রফিট করতে পারতেছি। সেই ক্ষেত্রে বাজিগর পাখির ক্ষেত্রে প্রফিট হবে তো পরিমাণে খুব কম। আর আরেকটা জিনিস, যারা বাজিগর পাখি খাঁচা পালেন তাদের খরচটা বেশি, তাদের পরিশ্রমটা বেশি করতে হয়। সেক্ষেত্রে আমি মনে করি বাজিগর পাখিটা আমার কাছে যে পরিমাণে অনুযায়ী লাভের অংশ খুব কম থাকে, যে পরিমাণে ও হচ্ছে বাচ্চা বিক্রি করে সেই পরিমাণে ওদের খাবারটা ওদেরকেই দিতে হয়, সমান সমান হয়ে যায়। আমার পরিশ্রম অনুযায়ী মনে হয় যে এই লেভেল সমান সমান হয়ে যায়। এটা হচ্ছে ফিন্স পাখি। এখন এর আগে আপনারা বলবেন যে আমি অনেকবার বলছি যে ফিন্স পাখি থেকে আমি অনেক প্রফিট করি, ফিন্স পাখি আমার কাছে দেখা মতে খুব লাভবান একটা পাখি। হ্যাঁ, কথা সত্যি। আবার আরও একটা কথা আছে, সেটা হচ্ছে এই ফিন্স পাখির যে জিনিসটা, ফিন্স পাখি আমি দেখছি সবচেয়ে কম খায়। ঘুঘুর পরে ফিন্স পাখি খুবই কম খায়। তো ফিন্স পাখির হিসাব করে দেখছি প্রতি মাসে মানে সারা মাস অনুযায়ী ও হচ্ছে হয়তোবা আপনার 100 টাকার খাবার খায়। খুব ছোট পাখি, খাবারের পরিমাণও খুব খায়। বিলাসিতভাবেও যদি আপনি এই পাখিটাকে খাবার দেন তাহলেও 200 টাকার খাবার খাবে। সেক্ষেত্রে আমার এই পাখিটার যেটা দেখছি অ্যাভারেজ বাচ্চা থাকে 3টা 4টা 2টা, হ্যাঁ ম্যাক্সিমাম সময় 3টাই ধরেন। তো 3টা অনুযায়ী হলে এর বাচ্চা আমি 200 টাকা করে বিক্রি করি, অর্থাৎ 3টা বাচ্চার দাম আসে 600 টাকা। 600 টাকা সে হচ্ছে 2 মাসে খাবার খায়, 2 মাসের খাবার খরচ তার 400 টাকা, কিন্তু তার বাচ্চা বিক্রি করে আমার আসে 600 থেকে 800 টাকা। অর্থাৎ আপনারা আমার মনে হয় কথাটা বুঝতে পারছেন। কারণ হচ্ছে এই ফিন্স পাখি বছরে আমার কাছে 6বার ডিম বাচ্চা করে বা 5বার ডিম বাচ্চা করে, কিন্তু প্রতিবারে এর যেটা হয় এর খাওয়া খরচ চলে যায় আমার প্রতি মাসে 200 টাকা। দেখা যাচ্ছে 2 মাসে কিন্তু এদের ডিম বাচ্চা উঠে আসে, সেক্ষেত্রে এদের খরচ চলে যায় আমার 400 টাকা, বাচ্চা বিক্রি হয় 600 টাকা, অর্থাৎ 200 টাকা প্রফিট হয়। তো প্রফিটের পরিমাণটা খুবই কম। এটা যে লস আমি সেটা বলতেছি না, যে এটাকে যেটা দিয়ে আপনারা পালন করবেন এইটা দিয়ে এদের কস্ট, এদের খাওয়া খরচটা বহন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যারা বাণিজ্যিক আকারে শুরু করতে চাচ্ছেন বা মনে হচ্ছে যে ফিউচার অফ এইটাই আপনাদের মেন এম
বা এটাই লক্ষ্য যে এটা দিয়ে আপনি আয় রোজগার করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা এই পাখিগুলো পালন করলে হয়তো আপনি শখে পালন করতে পারেন, তো বাণিজ্যিক আকারে পালন করতে গেলে এখান থেকে আপনি প্রফিট খুব কম পাবেন। এটাই আপনাদেরকে আসলে আমি বুঝাতে চেয়েছি। তো আর আমাকে কিন্তু অসংখ্য ভাই এবং বোনেরা সবাই বলে যে আপনারা কোন কোন পাখি দিয়ে আমরা যদি শুরু করি। আমি অবশ্যই বলবো, কালকেও বলছি, আজকেও বলতেছি, বা আমার নিজের মনের ভিতরে যেটা থাকে যে পাখি আমি কিন্তু বাণিজ্যিকভাবে পালন করি না, শৌখিনতা থেকে পালন করি। কিন্তু অ্যাটলিস্ট তো আমার বোঝা উচিত যে কোন পাখিটা থেকে কি পাওয়া সম্ভব, কেন আমি আমার হচ্ছে বাজিগর পালিতেছি আর কেন আমি ঘুঘু পালতেছি। রিসেন্ট আপনাদের কিছুদিনের মধ্যে একটা ভিডিও দিব যে আমার যে বাজিগর পাখির যে সেট আপটা আছে, আমি ওই সেট আপটায় ঘুঘু সেট আপে তৈরি করব। কারণ কি, ঘুঘু বাজরিকা আমার থাকবে, কলোনিতে থাকবে। কলোনিতে সেই ক্ষেত্রে একটু খরচ কম, খাওয়া খরচ কম, কিন্তু খাঁচাতে যখন পালতে যাই আমি দেখছি এর খাওয়া কস্টিংটা অনেক বেশি বেড়ে যায়। তো এটা হচ্ছে আমার জমিদার পাখি। কেন এর নামটা আমি জমিদার পাখি দিছি আপনারা সবাই জানেন, শুধু দামে বেশি সেটা না, এর খাবার দাবারের সবচেয়ে বিলাসিতা আমার এভিয়ারের সবচেয়ে বেশি। এবং এর পিছনে আমার ফল মূল XYZ অনেক খাবার দাবারের যেটা কস্টিং আসে, সেই কস্টিং হিসাব করে দেখছি আমার এই এভিয়ারের সবচেয়ে দামি পাখি এইটা, এবং সবচেয়ে দামি খাবার খায় এরা। তো এদের হিসাব করে রাখছি কি, এরা হচ্ছে আমার আমার ভালো লাগে, আমার কাছে আসে, আমার ভালোবাসার জিনিস, সেই চিন্তা ভাবনা করে এখান থেকে আমি কিন্তু যে প্রফিট পাই সেটা না, আমি এখানে নিয়ে এসছে যে জিনিসটা হয়েছে, এরা যদি বাচ্চা দেয় আলহামদুলিল্লাহ, যদি বাচ্চা না দেয় তাহলে আপনার গোটালটাই লস। এটা আপনার শুধু শৌখিনতা পূরণ হচ্ছে। আর আমিও তাই চিন্তা করি। দেখেন, আমার মনে হয় এরা তো তাও ডিম বাচ্চা দেওয়ার চেষ্টা করে, আমি দেখি অনেকেই তো আসে শৌখিনভাবে অনেক কিছু পালে। আমি বলতে চাচ্ছি না, বিড়াল পালে, কুকুর পালে, আর অনেক কিছু আছে যাদের এক একজনের শখ এক এক রকম থাকে। ওগুলো তো ডিম বাচ্চা করে না, ওগুলো তো আর বাচ্চা দেয় না ওইভাবে। সেই ক্ষেত্রে যদি ওরা পালন করতে পারে, আমিও কিন্তু এদেরকে ভালোবাসা দিয়ে পালন করতে পারবো। তো আমার কাছে মনে হয়েছে এই জমিদার পাখি অনেক লস একটা প্রজেক্ট, যেটা খায় বেশি, দামি দামি খাবার। এদের পিছনে আমার পার মান্থ আমি হিসাব করে দেখছি প্রায় আমার 1,000 টাকা হয়ে যায়, 1,000 টাকা প্লাস হয়ে যায়, কারণ এদেরকে প্রতি সপ্তাহে প্রতিদিন ফল মূল ভেজিটেবল দিতেই হয়। তো রিসেন্ট যেমন আমি হচ্ছে এখনও তরমুজের সিজন শুরু হয়েছে অলরেডি, কিন্তু এদের তরমুজ খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি কখনোই এদের কৃপণতা করি না, কারণ আমি এদের দায়িত্ব নিয়ে পাল দিছি, সেক্ষেত্রে অবশ্যই দায়ভারটা আমার, এদেরকে সুস্থ রাখার দায়ভারটা আমার। এরা কি দিক না দিক সেটা কোনো যায় আসে না, কিন্তু এদেরকে ভালো রাখতে হবে। তো এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, এরা যদি বাচ্চা দেয়, আমি আমার বছরে এরা 2বার বাচ্চা দেয়, এবং 2বার বাচ্চা বলতে আমি এই সিজনে প্রথমে ফ্লপ খাইছি, মানে আমি প্রথমটা লস, যদি পরেও লস হয় কিচ্ছু করার থাকবে না। সেক্ষেত্রে জমিদার পাখি আমার যে বাচ্চা দেয়, সে বাচ্চার দাম এখনকার বাজার মূল্য 10,000 টাকা পিস, 25 দিনের বাচ্চা, যেটা টেম করার জন্য নেয় অনেকেই। সেই 10,000 টাকা বাচ্চা, এরা হায়েস্ট বাচ্চা দিছিল আমার কাছে তিনটার বেশি আমি এদের কাছ থেকে বাচ্চা পাইনি, মিথ্যা বলে লাভ নেই। আর একবার একটা, এই অনুযায়ী দেখা যাচ্ছে যদি একটা দেয় 10,000 টাকা, মানে যা দিবে এটা যদি দেয় আলহামদুলিল্লাহ, এদের টাকা দিয়ে এদেরই খাওয়া খরচ চলে যাবে, আর যদি না দেয় তো গোটালটাই আমার লস প্রজেক্ট। সেই ক্ষেত্রে আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারছি কোন কোন পাখিগুলো লাভজনক আর কোন কোন পাখিগুলো যা ডিম বাচ্চা করে ওই টাকা দিয়ে ওদেরই খাওয়া খরচ চালাতে হয়। জানি না আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।